বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দেয়া সেই চালকের পরিচয় জানা গেছে। ২৭ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা ৭:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এতে চট্টগ্রামের লোহাগাড়া থানায় একটি জিডিও করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িত ট্রাক চালক এবং হেলপারকে আটক করা হয়েছে। অভিযুক্ত ট্রাক চালকের নাম মোহাম্মদ মুজিবুর রহমান। সে ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার বৈলোর গ্রামের প্রয়াত হামেদ আলীর ছেলে। ২৭ নভেম্বর রাতে চট্টগ্রামের লোহাগাড়া থানা পুলিশ তাকে আটক করার পর তার পরিচয় জানা যায়। এ সময় তার হেলপারকেও আটক করা হয়। এই ট্রাক চালক আওয়ামী দোসর বলে অভিযোগ করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি। ঘটনার পর ফেসবুক লাইভে এসে রাফি জানান, হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের বহরের একটি গাড়িকে যে ট্রাকটি চাপা দেয় সেই চালক হলো আওয়ামী দোসর। অ্যাডভোকেট আলিফের কবর জিয়ারত শেষে ফেরার সময় সেই ট্রাকটি উদ্দেশ্য প্রণোদিতভাবে গাড়িবহরে চাপা দেয়। এ সময় ড্রাইভারকে ধরে জিজ্ঞেস করা হলে তিনি উগ্র মেজাজ দেখান। জানা গেছে, বুধবার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে চট্টগ্রাম কক্সবাজারের মহাসড়কের চুন্তি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। ইয়াসিন আলী, সোনালী নিউজ, ঢাকা।